টোটোওয়ালাদের আসামে সবাই 4 টাকাই দিচ্ছে, 5 টাকার ভাড়া দেবে না, পয়সাই দেবে না। গুড মর্নিং বন্ধুরা, বল দিয়া কোন দিন বাদ हम अनाउंस জলদি খাও না মাহি। আজকে সোমবার, ঘড়ির কাঁটা 8:30। যতই তাড়াতাড়ি ওঠো দেরিই হবে, বুঝলেন? হুম হুম করছে, হুম হুম। ওই দেখুন কর্মক্ষেত্র করতে নেমে গেছে, বুঝেছেন? দেখুন এত সুখ রাখবো কোথায়, বুঝলেন বন্ধুরা? এত সুখ রাখবো কোথায়? বিছানা তুলছে, ভাবুন। বুঝলেন বন্ধুরা, সুখ রাখবার জায়গা নেই। বিছনা করে ঘুম পাড়িয়ে দেয়, আর সত্যিকারের বাচ্চাদের মতন ঘুম পাড়িয়ে দেয়, মন্ত্রতন্ত্র পড়ে ফু দিয়ে বাবা সোনা করে উঠিয়ে দেয়। এর থেকে বেশি আর সুখ কোথায়? বোন নিজের কর্মক্ষেত্রে নেমে গেছে, চা বানাচ্ছে। আমার ছেলে এই যে আমার জিনিসপত্র একটু নিয়ে এসেছি এখানে। এখন একটুখানি নিজেকে একটু ঠিকঠাক করে নিয়ে বাবাকে স্কুল ছাড়তে যাব। চলুন তারপরে আবার আসবো। ছেলেকে ছেড়ে এখন ঘরে ঢুকছি। ঘরে ফ্রিজের মধ্যে মাছের আম্বার রয়েছে, বুঝলেন? ঘরের ফ্রিজের মধ্যে আড়ত ভরা আছে, আরও মাছ নিয়ে এসছে। এখন খিদে পেয়ে গেছে বন্ধুরা। ডিম সিদ্ধ বোন করে রেখেছিল, আজকে দেখাচ্ছি কি রান্না করতে পারি। এই যে এখানে ভোলা মাছ রয়েছে, আর এই যে মাছ নিয়ে এসছে, মানে খুলুক, বোন খুলবে যখন তখন আপনাদের দেখাচ্ছি কি মাছ নিয়ে এসছি। আর টুকিটাকি জিনিস, এই যে ছেলের ডাব নিয়ে এসছি। আজকে ভোলা মাছটা করবো এই যে মূলো আর সিম দিয়ে। সেও নিয়ে এসছি, এখানে আমুল স্প্রে আছে, গুঁড়ো দুধ আর সুজি, ছেলের কেক বানাতে লাগে। আর এই যেখানে মাছ আছে, দাঁড়ান মাছটা দেখাচ্ছি। অনেক বেশি দাম যাচ্ছে নাকি? 1487 টাকা। মানে যেটা তুই লাগিয়েছিলিস ওটার থেকে? তো তুই তো আজকেই বিক্রি করছিস না? না, কালকে যখন বাড়বে তখন বিক্রি করে দিবি। ক্রাশ করে কোথা থেকে দণ্ডে দিয়ে দিতে। মাছের তেলটা খুব ভালো জানিস। বাটিতে 4.5 কিলো ওজনের মেস মাছটা ছিল। এই যে বন্ধুরা, এটা আমাদের এখানকার লোকাল রুই। দেখি বনু, এই যে তেলটা খুব ভালো। এটা কি পিত্তি নাকি রে? ডিম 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 না? হ্যাঁ হ্যাঁ ডিম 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 থাক প্রেগনেন্ট ছিল মাছটা। এই যে তেলটা খুব ভালো, তেলটা ভেজে দেবো কাবি। আজকে পোয়া মাছ করবো। মাহি তো পোয়া মাছ যদি না খায়, এই জন্য এই মাছ একটা নিয়ে নেবো। খাবেই না, পোয়া মাছের গন্ধ আছে না, খাবে না। এই জন্যই এই মাছ আনতে গেছিলাম। ওই বললাম কি মাহি ওই মাছ খাবে না, কেন তুই তো জানিস ওর নাখড়া কত হচ্ছে, একটু মাছের গন্ধ থাকলেও খাবে না। এই জন্যই ফিরো কি বলতো, দুনিয়ার ঘুরে ঘুরে গেছি, এই দিক দিয়ে ওদিক দিয়ে ওপরের ব্রিজ চড়তে পারছিলাম না, সব দিক দিয়ে রাস্তা বন্ধ করে দিয়েছে। তারপরে ঘুরে ঘুরে আবার কোকারে গেছিলাম, ওখানে একটা লোকাল মার্কেট বসে না, ওইখানে দেখলাম আজকে বসিনি। তারপরে আবার লালপুর বাজারে গেলাম, ওইখান থেকে এই মাছটা কাটিয়ে নিয়ে আসলাম। এটা 4.5 কিলো ওজনের একটা মাছ ছিল, 4 কিলো 800 ওজনের। তেলের বাটি 1 কিলো 800। দাঁড়াগুলো দিচ্ছি। এই যে বন্ধুরা, সিম আলু মূলো দিয়ে আমার ভোলা মাছের তরকারিটা করবো। বুঝলেন, তেলের মধ্যে যে পেঁয়াজ রসুন থেতো করে দিয়ে রেখেছি, সব এই যে কড়াইতে দিয়ে দেবো। কড়াইটা গ্যাসে চাপিয়ে দেবো। কড়াই কালো দেখে নাক ছিটকাবেন না, সবার ঘরে একটা কালো কড়াই থাকে, কালো কড়াইগুলো লক্ষ্মী হয়, এই জন্য বেশি ডলাডলি করি না।
ডালটা একটুখানি সেদ্ধ করে রেখে দিয়েছি, একটু গরমে গরমে নিজের থেকে একটু গলে যাবে। এতে রসুন থেতো করেছি। আমার সব কিছু এক একটা করবার আলাদা আলাদা জিনিস আছে। যেটাতে রসুন থেতো করলাম ওইটা আমি কোনো রকম মানে গরম মশলা থেতো করার সময় ওটা ইউজ করব না। আমার সব জিনিসের সব কিছু আমার আলাদা আলাদা আছে। আমারটা যে খুঁতখুতুনি বেশি আছে, এই জন্য সব কিছু আলাদা, গন্ধ পাই বেশি। এই জন্য আমি কোনো সময় মাছ স্টিলের বাসনের মধ্যে আমি ধুই না, স্টিলের বাসনের মধ্যে হলুদ মাখি না, গন্ধ বেশি পাই। বুঝলেন বন্ধুরা? এটার মধ্যে ভাজা ধনে দিয়েছি, ভাজা জিরে দিয়েছি, আর ভাজা শুকনো লঙ্কা, এই তিনটাকে আমি এই যে জল দেবো একটু সামান্য পরিমাণে। এই তিনটাকে আমি শুকনো খোলায় গুঁড়িয়ে রেখে দিই, ভাজা মশলাটা তৈরি করে রেখে দিই। আমি এটা দিয়েই মাছের সব তরকারিই করি, নিরামিষ তরকারিও এটা দিয়েই করি। আর একটু জল লাগবে, কেন মূলোটার আলুটা একটু সেদ্ধ হবে। এই যে মাছ ভেজে রেখেছি, দুটো ডিম সেদ্ধ আমার দিকে অনেকক্ষণ থেকে তাকাচ্ছে যে আমাকে কি গতি করবি না, আমার মুখ দিয়ে আমি বললাম দাঁড়া দাঁড়া তোকেও গতি করবো। এখন ওটাকে ফ্রাই, এত কামচোর কিচেনেই আছে, কিন্তু চা বানাবো না। এত কামচোর কিচেনে বসা, কিন্তু তাও চা বানাবে না, চায়ের জন্য আমাকে ডাকছে। She is that level का কামচোর। আমার নিজের হাতে চা খেতে আমার ভালো লাগে না, এইটা বলেই ঠেক দিয়ে রাখি, বুঝলেন? ফোন এক ঘরে থাকতে ওকে ফোন করে জিজ্ঞেস করছে চাই পিও, উঠে যাবে না এত কুড়ে। বুঝলেন? এত কুড়ে, এক ঘর থেকে আর এক ঘরের মধ্যে ওকে ফোন করছে, তাও উঠবে না। ভাবুন কি লেভেলে কুড়ে এরা, সারাক্ষণ আমাকে খাটিয়ে খাটিয়ে মারছে। বুঝলেন বন্ধু? আপনাকে দুঃখের কথা কি বলবো, এই সংসারের মধ্যে আমি এগুলোর সাথে কি করে আছি, কাকে বলবো? সব কুড়ের বাসাগুলো, হাতদাগুলো। এখন এই ডিমটাকে করে স্লাইস করব। আর ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল বা বাটার দিয়ে দাঁড়ান, দুজনে মারপিট করছো এখানের মধ্যে, কি জ্বালালি বাবা? আমি ভাবলাম মারপিট করে দুজনের বাবা ওটাকে তারটা ছিঁড়ে ফেলিস না। এই যে বন্ধুরা আজকের খাবার, এই দেখুন ভাত, এটা এই যে টমেটো দিয়ে ডাল। আজকে ডাল আর কুকারে করিনি, ও কুকারের ডালের মধ্যে কোনো টেস্ট আসে না, এই ডালটা যা টেস্ট হয়েছে না, আপনারা এমনি করেই করবেন, খেতে ডাল বেশি ভালো লাগে। এটা এই যে পোয়া মাছের সিম, মূলো আর আলু দিয়ে শুকনো শুকনো করে করেছি। আর ছেলের জন্য দিয়েছি একটা লোকাল রুই মাছ নিয়ে এসেছিলাম। আর এই যে তেল ভাজা, এই তেল ভাজাটা খুব ভালো হয়েছে। চলুন, এই যে পেঁয়াজ আর লঙ্কা রেখেছি, এখানে এটাকে কাটবে বোন। খেয়ে নি, মুরগ ঝুটি হয়ে রয়েছে চুলটা।
চলুন আমরা খেয়ে নিই। এখন মাঝে ঘড়িতে 3:45, ছেলেই আসলো তো বাজে 3টে, সোয়া 3টে। চলুন এক গাদা থাল গ্লাস বাটি সব নিয়ে এসছি। চামচ আনা হয়েছে তো, চামচ আনা হয়নি দাদা? চামচ, একটা বড় চামচ নিয়ে এসো যাও, সব জানে। বাস স্ট্যান্ডের মধ্যে আগুন লেগে গেছিলো, আপনাদেরকে বলেছিলাম। 7খানা বাসে আগুন লেগে গেছে একসাথে, বুঝলেন বন্ধুরা? একসাথে 7খানা বাসে আগুন লেগে গেছে। সে কি সাংঘাতিক আগুন, লোক দমকলের উপরে দমকল ঢুকেই যাচ্ছে। দুর্ঘটনা কাকে বলে আর কপালে দুর্ভোগ থাকলে কাকে বলে, বুঝতে পারলেন বন্ধুরা? 1-2 না, 7খানা, 7খানা বাসে আগুন লেগেছে। কটা রুটি দেবো বাবা? 2টো দেবো? 2টো দাও। সকালবেলায় আটা মেখে রেখেছিলাম, কেন রাত্রেবেলাও 2টো রুটি। 7খানা বাসের মধ্যে আগুন লেগে কি ভয়ঙ্কর কাণ্ড, পুরো লোকের যাতায়াত ওখানে বন্ধ করে দিয়েছিল। আগের বছরের ঠিক এই সময় আগুন লেগেছিল। ঠিক এই সময় একদম মনে আছে, ঠিক হোলির আশেপাশে আগের বছর আগুন লেগেছিল, যেখানে একটা বাস ড্রাইভার আর যে ওর সাথে থাকে হেল্পার, ও পুড়ে মারা গেছিল বাসের মধ্যে। কি বলবো, কপালের দুর্ভোগ থাকলে মিটাবে কে। ছেলেরও পরীক্ষা এসে গেছে, মার্চ মাসের স্টার্টিং উইকেই, প্রথম উইক থেকেই পরীক্ষা। ক্লাস 1-এ পড়ে ও, কিন্তু কোর্স যে কি টাফ আপনাকে কি বলবো। ওইটুকু বাচ্চার উপরে না দয়া হয়। দয়া হয় ওর উপরে, বুঝলেন বন্ধুরা? কি বলবো, মেরে গুতিয়ে পড়াই, কিন্তু বুঝি ওইটুকু বাচ্চার উপর যা চাপ পড়াশোনার যে কি হবে ভগবানই জানে। এইটুকু বাচ্চা দেখুন, হোলির ঠিক একদিন পর পরীক্ষা, এইটুকু বয়সে ও কি বোঝে? 6 বছর বয়সের বাচ্চা কি বোঝে? এইটুকু বয়সের মধ্যে হোলির একদিন পর থেকে পরীক্ষা দিয়েছে, মানে হোলিটুকুও খেলতে পারবে না। মানে ভাবুন কি দশা, পড়াশোনায় মানুষকে কোথায় নিয়ে যাচ্ছে। তো ডিপ্রেশন কেন হবে না বাচ্চাদের মধ্যে? কেন সুইসাইড কেস বাড়বে না? এইটুকু বাচ্চার জীবনে কি হাসি খুশি আছে? কিছু নেই। এত টাফ কোর্স, মানে আপনাকে আমি কি বলবো। এত টাফ কোর্স, এইটুকু বাচ্চার উপরে দয়া হয়। সত্যি আমাদের গভর্নমেন্টকে না এর উপরে একটুখানি ভাবা উচিত। আমরাও ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পড়েছি, সেম সিবিএসই কোর্সই পড়েছি, কিন্তু আমরা এত তাড়াতাড়ি যেভাবে এদের কোর্স ছিল ওইগুলো আমরা করিনি। এত টাফ ছিল না, আমরাও পড়েছি ভাই, কিন্তু এমনি টাফ ছিল না। চলো বাবা, হয়ে গেছে তোমার রুটি।
এই খাবে ও বন্ধুরা, ও রুটি খাবে মধু দিয়ে, ও তরকারি খায় না, এই জন্য ওর জন্য আমি মধু এনে রেখে দিই। রুটি মধুই খায়। পড়াশোনা নিয়ে না ওর উপর আমার দয়া হয়। এই এত টাফ কোর্স, এইটুকু বাচ্চা নিজের কাজ নিজে এখন করতে পারে না, কিন্তু পড়ার ঠেলায় প্রাণ বেরিয়ে যাচ্ছে। কাকে বলবো, কে বুঝবে আর কে শুনবে। তো রেস লেগে রয়েছে, রেস। সব বাচ্চা করছে তো একজন পারবে না কেন? রেস লেগে আছে। একজন কি আলাদা করে ওকে পড়ানো হবে? কেন, কাকে কি বলবো? ওই মেরে গুতিয়ে কোনো মতে করাচ্ছি। না বা, যাও তুমি গিয়ে খাও, তোমার চেয়ারে চলে যাও। চলুন বন্ধুরা, আর কি বলবো, অনেক কষ্টের কথা আপনাকে বলে দিলাম। পড়াশোনা যে কিভাবে কোথায় কাকে নিয়ে যাচ্ছে বুঝতে পারি না, জানেন বন্ধুরা। ছেলেটার উপরে খুব দয়া হয়, এত কষ্ট, এত অসুবিধা ওর, এত টাফ কোর্স, এখনো নিজের কাজ নিজে করতে জানে না। বাথরুম যাওয়ার থেকে শুরু করে নিয়ে সব কিছুর জন্য ওর পিছনে ঘেঁটাতে হয়। বাথরুম যাও কেন, আনো বাচ্চা, টয়লেটে যাও, পটি করো, সব কিছুকে বলতে হয়। আর ওই ছেলের কোর্স দেখলে না মাথা ঘুরে যায়, মাথা ঘুরে যায় লিটারেলি। কি বলবো, কাকেই বা বলবো, কে বুঝবে এই কষ্টটা? এখানে তো রেস লেগে রয়েছে। আমি এই জন্য বেশি পড়াশোনার চাপ নেই। হ্যাঁ, পড়াতে হয়, কারণ কি পরীক্ষা আছে সামনে, একদম না পাঠালে হবে না। চিল্লাইও, বকিও, মারিও, কিন্তু কী করবো, বুঝি কী করে করবো? ওইটুকু একটা বাচ্চা ঠিক করে নিজে হাতে খাবার খেতে পারে না, ওইটুকু একটা বাচ্চা। কোর্স, বাপ রে বাপ, আইএস এর পরীক্ষা দিচ্ছে। চলুন বন্ধুরা, দুঃখের কথা আপনাদের কাছে কি শেয়ার করব। দুঃখের কথা শেয়ার করতে গেলে ভিডিও 3-4 দিন কন্টিনিউ করতে হবে, বুঝছেন বন্ধু। চলুন, আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর সবসময় হাসি খুশি থাকবেন, আর আমার পাশে থাকবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ।